আজকে আমরা একটি ইসোনিক মাদারবোর্ডের অনেক ক্ষেত্রে ইসোনিক 61 মাদারবোর্ডটি অনেকে ইউজ করতেছে। তো ইসোনিক 61 মাদারবোর্ডের যে নো ডিসপ্লে যে সমস্যাটা হয় কী কারণে সেটা নিয়ে আমাদেরকে ভিডিও করতে বলছে। তো আসলে ইসোনিক 61 এর মাদারবোর্ডের যে নো ডিসপ্লে হওয়ার কারণ হচ্ছে যে সিএমওস সেকশন থেকে। অনেক ক্ষেত্রে দেখবে যে সিএমওস সেকশনে যে সিএমওস ব্যাটারি কাভারটি রয়েছে সেইটি আর কি সমস্যা হয়ে থাকে। সেই সমস্যা হওয়ার কারণে আর কি এই ধরনের নো ডিসপ্লে সমস্যা হয়ে থাকে। তো আজকে আমরা সেম একটি মাদারবোর্ড পেয়েছি যেটা হচ্ছে যে আমরা সব কিছুই রিপেয়ার করে দেখলাম। সাদবি প্ল্যাটফর্ম কন্ট্রোলার চিপসও আমরা দেখলাম যে কোনো ধরনের ভোল্টের কোনো সমস্যা নেই। পরিশেষে আমাদের যে সিএমওস ব্যাটারি যে সেকশনটি আছে, ব্যাটারির যে কাভারটি রয়েছে সেটা আমরা চেঞ্জ করলাম, খোলাইছি। এখন আমরা নতুন একটা সিএমওস সেকশনের ব্যাটারি কাভারটি আমরা লাগিয়ে দেব। প্রত্যেকটি মাদারবোর্ডের সিএমওস সেকশন খুবই গুরুত্বপূর্ণ। সিএমওস সেকশন যদি আপনাদের ভালো মতো ভোল্ট দিতে না পারে সেই ক্ষেত্রে আপনাদের নো ডিসপ্লে সমস্যা হবে, নো পাওয়ারের সমস্যা হয়ে থাকবে এবং বায়োসের সমস্যা হয়ে থাকে সিএমওস সেকশন থেকে। কেননা ব্যাটারিতে ভোল্টই বায়োস সেকশনে ভোল্ট দেয় ব্যাটারি থেকেই যায়। 3.3 ভোল্ট ব্যাটারি সেকশন থেকেই কিন্তু যায়। তো অতএব আমাদের সিএমওস সেকশনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর বেশিরভাগ মাদারবোর্ডের ক্ষেত্রেই দেখি যে ইসোনিকের ক্ষেত্রে দেখি যে সিএমওস সেকশন থেকে সিএমওস সেকশনে ব্যাটারির কাভারটি চেঞ্জ করে দিতে হয়। সেটা নিয়ে অনেকে ভিডিও করতে আমাকে ফোন করে বলল যে আমি এই কাজটি করতেছি, সেম ওই সময় আমাকে ফোন করে বলল যে ভাই আমাদের এরকম সমস্যা। তাই আমি আর কি ভিডিও দিচ্ছি যারা রিপেয়ার করতেছেন, এবং অবশ্যই প্লাস এবং মাইনাসটি এবং দেখে চিনবেন প্লাস এবং মাইনাস। তো এইদিকে প্লাসটি হচ্ছে প্লাস মাইনাস ভালোভাবে দেখে আপনারা সুন্দরভাবে লাগিয়ে দেবেন। এই সেকশনের এইখান থেকে সমস্যা হয়ে থাকে আমি বেশিরভাগ দেখি। এই মাদারবোর্ডের ক্ষেত্রে, গিগাবাইটের মাদারবোর্ড ক্ষেত্রে এই ধরনের সমস্যা হয়ে থাকে। তো যারা আমাদের ল্যাব থেকে যারা কাজ শিখতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে অবশ্যই ফোন করবেন, এবং যারা কাজ করাইতে চাচ্ছেন যাদের মাদারবোর্ডের সমস্যা, যারা হেল্পের জন্য নাম্বার, আমাদের স্ক্রিনে থাকা নাম্বারটি হচ্ছে হোয়াটসঅ্যাপ এবং ইমো। তো এই নাম্বারে আপনারা ফোন করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে আমাদের মাদারবোর্ডগুলো সেল যায়। আপনারা যারা নতুন মাদারবোর্ড কম্পিউটার নতুন মাদারবোর্ড যারা ক্রয় করতে যাচ্ছেন অবশ্যই আপনারা নতুন কম্পিউটার, ডেস্কটপ, ল্যাপটপ মাদারবোর্ডগুলো খুবই কম প্রাইজের মধ্যে আপনারা ক্রয় করতে পারবেন। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।